মিছিলের মাধ্যমে শিলচর লোকসভা আসনে মনোনয়নপত্র জমা দিলেন এসইউসিআই প্রার্থী প্রভাস চন্দ্র সরকার সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি জানান দেশের একশো লোকসভা আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে এসইউসিআই কমিউনিস্ট পার্টির প্রার্থী আসামের ছটি আসনেও দল প্রার্থী দিয়েছে দেশ স্বাধীনতার সাতাত্তরতম বছর অতিক্রান্ত হলেও জনগণ বিভিন্ন সমস্যায় ভুগছেন দেশে সরকার বদলাচ্ছে কিন্তু জনগণের কোনো উন্নয়ন হচ্ছে না বলে এদিন জানিয়েছেন তিনি বিশ্বের সবচেয়ে বড় এই লোকতান্ত্রিক উৎসবে শিলচর লোকসভা আসন থেকে কমরেড প্রভাস চন্দ্র সরকার জয়ী হলে বেকার সমস্যা সমাধান চিকিৎসা পরিষেবা মহাসড়কের কাজ যুদ্ধকালীন তৎপরতা শুরু করা শহরের বেহাল রাস্তাঘাটের উন্নয়ন সহ মানুষের বিভিন্ন জ্বলন্ত সমস্যা নিয়ে সংসদে সোচ্চার হবেন বলে এদিন জানিয়েছেন তিনি আমাদের দল এসএসিআই কমিউনিস্ট আমরা সমস্ত ভারতবর্ষে একশো একান্নটি লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি আসামের ছয়টি লোকসভা কেন্দ্রে আমাদের দল প্রার্থী দিয়েছে আমি শিলচরে এখানে প্রার্থী হয়েছি আপনারা জানেন আমাদের ভারতবর্ষের স্বাধীনতার সাতাত্তর বৎসর পরেও আমাদের দেশের জনগণ বিভিন্নভাবে জনগণে ভোট দিয়ে প্রতিনিধি সংসদে পাঠিয়েছেন সরকার তৈরি করেছেন কিন্তু সেই সরকার বানানির পরেও বিভিন্ন সরকার বদলানোর পরেও আমাদের দেশে আজকে এমন এক অবস্থা দাঁড়িয়েছে যে একশো ভাগের মধ্যে তিরাশি ভাগে তিরাশি ভাগ শিক্ষিত যুবক এখন বেকার অবস্থায় পড়ে আছে আজকে চিকিৎসা সমস্ত চিকিৎসা প্রাইভেটেশন করার দিকে চলে যাচ্ছে আমাদের যে সরকারি যে হসপিটালগুলো বা মেডিকেল কলেজগুলো আছে সেখানে পর্যাপ্ত পরিমাণে চিকিৎসার কোনো ব্যবস্থা নাই সাধারণ মানুষ অভাবে প্রায় মরে যাচ্ছে প্রতিদিনই মরছে চলে আমাদের কংগ্রেসও সেটা করেছে কিন্তু আজকে যে বিজেপি সরকার যেটা করতে চলেছে সমস্ত শিক্ষা সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো একটা একটা করে বাতিল করে যাচ্ছে আপনারা জানেন আমাদের আসামে প্রায় এগারো হাজার সরকারি স্কুল বন্ধ করে দিচ্ছে আমাদের এই নির্বাচনের যে ইস্যু যেগুলো আছে আমাদের এই যে মহাসড়কের কাজ হচ্ছে না আমাদের দেশের যুবকরা যে আছে যুবকদের চাকরি দিতে হবে আমাদের সমস্ত রাস্তাঘাট থেকে শুরু করে চিকিৎসা পরিষেবা শিক্ষা প্রতিষ্ঠানগুলো সরকারিভাবে বন্যা প্রতিহত করা এবং সর্বস্তরের জনগণের যে সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে আমরা এই নির্বাচনের মাধ্যমে যদি আমরা জয়ী হই তাহলে পার্লামেন্টের ভিতরে গিয়ে আমরা কথাগুলো উঠাবো